বাবা আমার আর বেস্ট ফ্রেন্ড তোমার, সব কথা কেন বাবাকে শেয়ার করতে হবে? মাঝে মাঝে আমার ইমেজটাও তো সেভ করতে পারো। তোমার থেকে এই ওয়ালটেনই ভালো, 75% পর্যন্ত বিদ্যুৎ সেভ করে। ওয়ালটন তোমার থেকেও ভালো, কোনো নয়েজ করে না। ওয়ালটন সাইড বাই সাইড ফ্রিজে আছে নেক্সট লেভেলের এমএসও প্লাস ইনভার্টার কম্প্রেসর, যা আবহাওয়া বুঝে নিঃশব্দে কুলিং স্পিড নির্ধারণ করে 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে।